এখন বাজে দুপুর 2টা, এখনো এই অবস্থা। যেই গাড়ি গলির মধ্যে ঢুকে সেই গাড়ি আটকে যায়। এই যে এখানে একটা গাড়ি আটকে গেছে, কারণ এত বেশি স্নো যে সিটির যে গাড়িগুলো আছে সেগুলো মেইন রোডই ক্লিয়ার করে শেষ করতে পারছে না। এত স্নো রাখবে কোথায় ওরা। এখানে আরেকটা গাড়ি স্টাক হওয়া আছে, ওই যে মানুষজন। আজকে সোমবার, তাই মানুষকে আসলে বের হতেই হচ্ছে। এই যে এই মহিলাটা পরে যে গেল, এই মহিলাটা আমার গাড়ি অনেক ঠেলতে সাহায্য করছে কালকে। সে থাকে সামনের বিল্ডিংয়ে। আমাকে বলছে এটা তো কিছুই না, আরও দেখবা। আমি তখন বললাম না, লাস্ট ইয়ার তো ভালোই ছিল উইন্টার, এরকম কিছু ফেস করিনি। বলে ওয়েট ওয়েট, ইউ উইল সি। ওরা কি কিছু করতে পারলো? সবাই বরফ পরিষ্কার করতেছে চাকার কাছ থেকে, কিন্তু পরিষ্কার করে সেটা রাখবে কোথায়? যেখানে রাখবে সেখান থেকে আবার গাড়ি আটকে যাবে। সবাই ক্লিন করতেছে। ভাগ্য ভালো আজকে আমাদের কাজ নাই, কালকে কি হবে কে জানে।